2A3 GDL মডেল 213 লিটার গোস 176 লিটার নিট উপরে ডিপ নিচে নরমাল এটাও ভাই 50-50 হ্যাঁ আচ্ছা আর এগুলা ভাই এই ছোট ফ্রিজে এই ফার্স্ট এই কেচিংটা আইছে এছাড়া আটটা কোনোটাই কেচিং হবে না এটা আছে এটা হলো 1050 176 লিটার গোস আর 163 লিটার নিট উপরে ডিপ নিচে নরমাল X7 GDEL মডেল উপরে ডিপ নিচে নরমাল এটা ভাই ভিতরে টেম্পার গ্লাস ইউজ করছে ডিপে এই যে এগুলা ভাই অনেকে টেম্পার গ্লাস না বাইঙ্গে যাবোগা বিষয়টা এরকম না আমি এটা ইনভার্টার 307 আর 301 17.5 সিফটি টেম্পার গ্লাস বড় ভাই বিশাল স্পেস ভাই ওয়ালটন হলো 5F3 GDEL DD মডেল বাই কালার দেখেন এটা নতুন গ্রাফিক্স আছে হ্যাঁ ও আচ্ছা এটা কিন্তু একদম প্লেন না না একবারে নিউ গ্রাফিক্স আছে এটার ভিতরে আরো একটা গ্রাফিক্স আছে যেটা ভাই এই যে এরকম জট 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 ঝিরি ঝিরি আছে ওটাও আমার কাছে আছে হ্যাঁ ঠিক আছে এটা আমি খুললা দেই ভাই সাইডটা হলো ভাই পুরাটা নরমাল সাইড আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড এটা ডিপ সাইড না হ্যাঁ ছোট সাইডটা ডিপ মোটামুটি ভালো একটা আলমারি সাইজ 41 লিটার গ্রোস আর 320 লিটার নিট ইনভার্টার টেকনোলজি 1850 উপরে ডিপ নিচে নরমাল পিওর 50 না হালকা একটু বেশ কম আছে বড় ফ্রিজ এগুলা ভাই বড় বড় এখন যা যা দেখামু সব বড় এই জিডি মডেল উপরে ডিপ নিচে নরমাল 380 লিটার গ্রোস আর 365 লিটার নিট অনেক বড় ফ্রিজ ভাই এটা যেটা আছে নন ফ্রস্ট এই উপরে ডিপ নিচে নরমাল আরে ভাই এটা ভাই কন্ট্রোল করার দুইটা মিটার থাকে হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এটা একটা আর নিচেও আছে মানে এটার যে কোয়ালিটি আমি কি বলবো আমার তো আসলে ভিডিও করতে করতে একটা অভিজ্ঞতা আসছে এই যে এগুলো কিন্তু এসএস হ্যাঁ রাইট ঠিক আছে 255 লিটার ডিপ এই যে ভাই দেখেন ওরে ভাই অনেক বড় এটা ডিসকাউন্ট রেটে আজকে চলে আসছি ঢাকার মধ্যে এবং অনলাইনে ভাইরাল একটি শোরুম এইচআর ইলেকট্রনিক্সে আর আমাদের সাথে রয়েছেন এই শপের ওনার জীবন ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু এইচআর এ अवेलेबल পাওয়া যায় ঠিক আছে আমরা হয়তো অন্যান্য শোরুমে এগুলো দেখি না সো আজকে এই প্রোডাক্টগুলোর উপরে কত % ডিসকাউন্ট থাকবে ভাই ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে অ্যাজ লাইক টাচ একটু কাছায়ন ভাই অ্যাজ লাইক টাচ ডিজিটাল ডিসপ্লে বাস্তবে দেয় অনেকে না আইসা আমারে কয় ভাই এটা 21 দিবেন না হ্যাঁ জানে ওটা 18 তারপর 21 শুনতে চায় তাই যে বাস্তবে দেখাইলাম ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে এগুলাতে ভাই 18% আর ডিজিটাল ডিসপ্লে সারা যা লবেন এগুলো তো হলো 21% এই আর এই ক্ষেত্রে আপনার সম্মানী এইচআর ইলেকট্রনিক্স একটা ঐতিহ্য আছে ভাই পার্সেন্টেজ দেওয়ার পরে সম্মানী একটা আলাদা থাকে ডেলিভারি চার্জটা নিয়ে একটু একদম পারফেক্টলি এবার কি দিবেন বলেন ভাই এবার আমি বলে দিই আগে ছিল ভাই ঢাকার ভিতরে 1000 900 500 600 এরকম আর এখন হলো প্রতি ঢাকার বাইরে যা আছে সব সময় ভাই 1000 ছিল এখন আমি নিত্য নতুন ভিডিওগুলো দেখি আসলে ভিডিও আমি করি আমি দেখিও আমি শিখিও সো ওইখান থেকে দেখলাম সবাই 1000 আমি একটু ব্যতিক্রম থাকি 900 টাকা অনলি 900 ঢাকার ভিতরেও 900 ঢাকার বাইরেও 900 যে কোনো এরিয়াতে 900 ভাই এখন আমি যেটা নিয়ে দেখামো এটা হলো ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ 1B6 GDL মডেল কালো দেখছেন ভাই অস্থির এবং ভাই এটা মনে হয় খুব রিসেন্ট প্রোডাক্ট একদম ভাই কালকে আসছে ডেটমেট যা আছে সবকিছু আছে এটা মডেল হলো 1B6 GDL মডেল লিটার হলো 132 129 ওয়ালটনের কোনো লিটার এই সিফটি টিফটি হয় না তারপর সিফটিতে কনভার্ট করে আমি সিফটিটা বলে দেবো এটা হলো 8 সিফটি 50-50 উপরে ডিপ নিচে নরমাল ভাই দেখেন আচ্ছা মানে অনেকটা 50 এর মতোই একবারে পিওর 50-50 বলতে আপনার মাইক পানি মানে এরকম অল্টারনে হয় না ভাই হ্যাঁ দাপ্পা লাগাই দিছে 50-50 তাও আপনি সুতাটা মাইক পা দেবেন 50-50 নাই হালকা একটু বেশ কম হয় চোখের আন্দাজে ওটা হলো 50-50 এটা 21% ডিসকাউন্ট দেবো 21737 টাকা 37 টাকা এখন যেটা আমরা এটা থেকে এক সাইজ বড় 951D4 GDEH মডেল 157 লিটার গ্রোস আর 144 লিটার নেট EH হলো ভাই ডোরের শেপটা এরকম এটা না হ্যাঁ এই আর এটা হলো 950 এটা হলো 60 উপরে ডিপ নিচে নরমাল ডিপটা একটু ছোট নরমালটা একটু বড় এই যে একটা ইনফরমেশন দিয়ে দেই এটার ডিপ আর এটার ডিপ ভাই সমান শুধু নরমালটা একটু ছোট বড়র কারণে ওটা 950 এই আর এর ডিসকাউন্ট রেট বল 23888 টাকা 23888 টাকা হ্যাঁ 21% না ভাই 21% সবটা 21% যেটা 18% হবে আমি উল্লেখ করে দেব আর এটা যেটা আছে এটা হলো 2A3 GDL মডেল 213 লিটার গোস 176 লিটার নিট উপরে ডিপ নিচে নরমাল এটাও ভাই 50-50 হ্যাঁ আর এগুলা ভাই এই ছোট ফ্রিজে এই ফার্স্ট এই কেচিংটা আইছে এছাড়া আটটা কোনোটাই কেচিং হবে না এরপরে কেচিং নিতে হলে 15.5 সিফটের উপরে যাইতে দেবো আর এটা হলো EL মডেল এই জায়গায় ভাই EL GD XX EH এগুলোর মধ্যে দামের ব্যবধান আছে আস্তে আস্তে বলে দেবো এটা ডিসকাউন্ট রেট দেবো 28400 টাকা ভাই আপনি তিনটা ফ্রিজ ভাই কালার দেখছেন ভাই ভাই এগুলো আসলে কি বাচ্চা আপনার সব জায়গায় ভাই এরকম বাসা কালার পাবেন না কারণ কি সব জায়গায় মনে করেন যে ওই যে কোম্পানিরে কইলো আর এই কালার দিয়ে দেবে বিষয়টা এরকম না সব জিনিসের একটা সম্পর্ক থাকে ব্যবসার আগে ভাই সম্পর্ক আপনার করে নিতে হবে আপনি যদি আমার লগে সম্পর্ক করেন দেখবেন হয়তো ভাই এই জায়গা থেকে ভাই এমনি না এমনি করলে ভালো হয় যে সম্পর্ক না হয় তাহলে এরকম দৌড় হ্যাঁ এই সিস্টেমটা এরকমই কোম্পানির লোক আমার সম্পর্কটা ওরকম ক্রিয়েট করে এই কারণে ভাই বাইক চালিয়ে আসি এই আর কিছু না ভাই এখন যেটা দেখবো সেম কালারের 1D4 যায় দেখেছেন আর এটা হলো EL এই সাইডে যেটা আসলে এটা হলো EH এটা নাই এটা 157 লিটার গোস 146 লিটার নিট উপরে ডিপ নিচে নরমাল
6040 এটা ভাই 23,538 টাকা, 23,538 টাকা জি। আর এটা যেটা আছে এটা হলো দুইটা এক লগে দেখো ভাই, এটা হলো 2A3GDELSC মডেল, ডিজিটাল ডিসপ্লে, টাচ, 213 লিটার গোস, 176 লিটার নিট, 11 সিফটি, এই সেম ভার্সনের এটাও ভাই 2A3GD XX মডেল। এই যে সাইডে বিট আছে এটা হলো GD XX, 213 লিটার গোস, 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল ভাই। দেখাই এটা ভিতরে যা দেখতেছেন না এটার ভিতরে ভাই তাই আমি দেখতাছি, এটা কিন্তু মানে চোখে লেগে রয়েছে ভাই। এটা না আসলে একটা জিনিস কই, সবাই ভাই অনেকে টাচ নিতে চায়, অনেকে টাচ নিতে চায় না, আবার অনেকের এক কালারই পছন্দ, অন্য কালার নিবই না এরকম। এই আরেকটা জিনিস ভাই বিষয় কয়ে দিই, এটা আপনি একটু এদিকে আন ভাই, সামনে সামনে আপনার ডান হাতটা দেন, এই সাইডে একটু হাত দেন তো ভাই। এই যে এটার উপরে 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 আতা হে ভাই, আর আহে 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 আহে, এই যে দেখেন এটা মনে হইতেছে না ভাই আমি লাগায় দেখাই, এটা মনে হইতেছে হ্যান্ডা একটু ওসা, আপনি খেয়াল করছেন? এটা কি ভাই স্পট? এই যে হ্যাঁ স্পট নাকি কিছু উঠে গেছে, তো ভাই জানেন না স্পট না ভাই। এই দিকটা আসেন, এদিকটা একটু বড় করে ভাই দেখা দিই, একেবারে ভাঙ্গা দেখা দিবেন ভাই, আসেন দেখাই দেন তাহলে। এই যে ভাই এই জায়গায় হলো একটা সার্কিট বসানো আছে, হ্যাঁ এটা হলো স্পট না, এই যে দেখেন এটা হলো এই জায়গা থেকে উঠবো, এটা হলো ডোরের টাচ প্যাডটা ভাই, ঠিক আছে? এই ছোট ছোট খুঁটিনাটি জিনিসগুলো আসলে ভাই কোম্পানি দেখায় না, এই ছোট ছোট জিনিস আসলে ওয়ালটনে এটাগুলো আমি দেখাই কি লেগে ভাই, ওয়ালটন হলো আমার গর্ব, আমার মাটি, আমার দেশ, এর লেগে আমার এটা দেখাইতে ভালো লাগে যে আসলে ওয়ালটনে কি কি করছে। অবশ্যই ভাই আপনি 10টা ভিডিও করেন, 10টা শোরুমে যান, 10টা ইয়েতে যান, আপনি আমি যে ইনফরমেশনগুলো দেই ইনফরমেশনগুলো আমার মনে হয় কি প্রোভাইড করে না, রাইট। এই আর এটা যেটা আছে এটা হলো 18% ডিসকাউন্ট দিয়ে রেট আইবো আপনার 30,800 টাকা, এটা 21% দিয়ে রেট আইবো 27,800 টাকা। এটা যেটা আছে এটা হলো ভাই 2B3GDELSC মডেল, ডিজিটাল ডিসপ্লে। এই যে ভাই এটাও দেখেন এই সার্কিটটা আছে, এই যে ডিজিটাল ডিসপ্লে প্যানেল, ঠিক আছে? হ্যাঁ এগুলা থাকবেই। ওটা আবার অনেকে আতে হতে কি রে এই স্পট নিয়ে এরকম কয় না, আসলে না, এই সিস্টেমটা এরকম। আর এটা যেটা আছে এটা 12.5 সিফটি, 223 লিটার, পিওর ব্ল্যাক ভাই, পিওর ব্ল্যাকের ভিতরে এই যে একটা শেপ দিছে ভাই, আসলে ভাই দেখেন আপনি প্রেমে পড়ে যাবেন। রাইট, একদম মানে পছন্দনীয় একটা জিনিস। রাইট, স্মার্ট, যেটা মানে আমরা স্মার্ট কই, যেমন অ্যাজ লাইক মনে করেন আমার দেখতে লাগতেছে, আপনারা দেখতে লাগতেছে না, আপনার বেশি স্মার্ট লাগছে ভাই। এটা যেটা আছে এটা হলো 2B3GD XX মডেল, 223 লিটার গোস আর 219 লিটার লিড। ডাবল এক্স তো ভাই বুঝেনি, এই যে সাইডে ভিডিও। আর এটা ভাই আগে খুলে দেয়াইছি গেলে কেন এটা খোলে না, বুঝতে পারছি। হ্যাঁ আর এই সেম জিনিস এটাও দেখবেন ভাই, এটা শুধু টাচ প্যাড আছে, শুধু ভিতরের কারুকার্য সবকিছু সেম টু সেম, একটা টাচ আর একটা বিটতে ভাই। বাংলা একটা জিনিস খেয়াল করছি, এটাতে হিউমিডিটি কন্ট্রোল না, এটার মধ্যে এটা আছে ভাই, এটা টাচ একটু আপডেট করে এটা বুঝতে পারছেন। এই আর এটা যেটা আছে এটা 18% ডিসকাউন্ট দেব 33,300 টাকা, এটা 21% ডিসকাউন্ট দেব 30,400 টাকা। আর ফ্রি স্ক্রিনে তো অনারিয়াম আছে নাকি? ওটা অবশ্যই ভাই, ওটা হলো আমার এইচআর ইলেকট্রনিক্সের ঐতিহ্য ভাই, আপনি আয়া খাইবেন লইবেন সম্পর্ক করবেন, এরপর অনার করে দেবো। ফ্রিজ কিনেন আর না কিনেন একটু বলে দেবে, আমার দোকানে আপনার 5 নাম্বার দেওয়া দিই, কোনোদিন 1 নাম্বার আমার দোকানে আইবেন না, 4টা দোকান ঘুরবেন, এরপরের দোকানে আমার কাছে আইবেন, এরপর আলা যাচাই করবেন যে আসলে দুইটা কম না বেশি, এই তফাৎ, আর কিছু না ভাই। চিপাতে বাইরেলেন নাকি? চিপাতে বাইরেছি গেল লাগা চিপাই দুইটা ভাই মানিক রেখে দিছি আমি। আচ্ছা এই দুইটা ফ্রিজ কিন্তু মানে লম্বা অনেক বড়, লম্বায় অনেক বড়, কিন্তু ভিতরে স্পেস কম, কিন্তু এগুলো হলো ফ্যামিলি ইউজার ফ্রিজ। এই জায়গা থেকে স্টার্ট ফ্যামিলি ইউজার ফ্রিজ এইখান থেকে। হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 10 সিফটি, 176 লিটার গ্রোস আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। আর এটা ভাই একটা ইউনিক সিস্টেম আছে ভাই, খুললে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। যেমন মনে করেন যে আমার দোকানে যেগুলো 35,000 উপরের ফ্রিজ, এই ফিচারগুলো এটা পাইবেন। এটা মডেল হলো 1F3GDH মডেল। এটার ভাই একটা মজার জিনিস আছে, দেখ। আচ্ছা দেখি তো। এটা ভাই ভিতরে এনো গ্লাস, নিচেও গ্লাস। ও আচ্ছা, এটা কিন্তু তাহলে রিসেন্ট আপনার প্রোডাকশন? হ্যাঁ রিসেন্ট প্রোডাকশন, ওটাও ভাই রিসেন্ট প্রোডাকশন। এটা গ্লাস দিছে, এখন আবার অনেক ভিডিওতে দেখবো গ্লাস, এর গ্লাস দিছে, পার গ্লাসে 500 500 1000 500 500 1000 2000 দামটা আলাদা হইছে রে। না বিষয় এরকম না, গ্লাসটা যা দিছে এমআরপি দরবারে নেবে, এমআরপি সেমই আছে। 21% ডিসকাউন্ট দিয়ে এটা রেট হবো 26,600 টাকা, এটা 21% রেট দিয়ে 21% দিয়ে রেট হবো 26,200 টাকা। দুটোটা হলো 1F3GDEH মডেল, 1F3GDEL 176 176 163 163 সিফটিতে কনভার্ট করে লাগবে 10 সিফটি। ভাই এখন যেটা দাম এটা হলো ওয়ালটনের ডাইনামোরিস। ডাইনামোরিস বলতে ভাই কি দেখতে ছোট, কিন্তু ভিতরে বিশাল স্পেস ভাই। জিনিসে ডাইনামোরিসে কি দেখতে ছোট, যা কামড় দিলে মনে করেন জিবলাটা লোলটোল বেড়ে জায়গা, বিষয়টা এরকম ভাই। খুললা দেয় দেন স্পেস দেখছেন ভাই, জোস ভাই, ভিতরে তো অনেক
জায়গা ইউজ স্পেস ভাই, যাকে মনে করেন ছোট মোটো লাগবো তারা মানে ছোটর ভিতরে দেখতে ইউজ লাগবে, ভিতরের দিকে স্পেস বেশি লাগবে, হ্যাঁ এটা দেখতে পারেন। এটা হলো মডেল হলো 2H2 GDEL ইনভার্টার টেকনোলজি। এটা হলো 282 লিটার গোস আর 265 লিটার নিয়ে 15.5 সিটি 21% ডিসকাউন্ট দেবো 35,552 টাকা। এটা যেটা আছে এটা হলো 3X7 GDEL মডেল, উপরে ডিপ নিচে নরমাল। এটা ভাই ভিতরে টেম্পার গ্লাস ইউজ করছে ডিপে, এই যে এগুলো ভাই অনেকে ভয় পায় টেম্পার গ্লাস না ভাঙ্গে যাবো গা, বিষয়টা এরকম না। আমি ভাই আপনার একটা প্রশ্ন করি, এজ এ আমি যে আপনার একজন ভিউয়ার্স ভাই, আমিও কিন্তু আপনার একজন সাবস্ক্রাইবার, হ্যাঁ আচ্ছা আপনার ভিউয়ার্স আপনার সাবস্ক্রাইবার অনুযায়ী আমি আপনার কোশ্চেন করি ভাই, ডিপে কেন টেম্পার গ্লাস ইউজ করছে? ভাই টেম্পার গ্লাস ইউজ করছে, আমি যদি উত্তর দিই আমার ব্যক্তিগত মতামত যে ঠান্ডাটা বেশি ধরে রাখে। রাইট এটাই ঠিক আছে মেজর, এটা ঠান্ডাটা বেশি ধরে রাখে, এই কারণে ভাই এটা টেম্পার গ্লাস ইউজ করছে। ওয়ালটন যত দিন যাবে তত আপডেট হয়ে আসতেছে, কিন্তু অনেকে এই টেম্পার গ্লাস দেওয়ার কারণে অনেকে ব্যবসায় 2 নম্বরে শুরু করছে। এজ লাইক টেম্পার গ্লাস দিলে আসলে এমআরপিটা বেশি বা দামের পরিমাণ বেশি না, এরকম না। টেম্পার গ্লাসের কারণে এমআরপি বাড়ে নাই ভাই, পার্সেন্টেজ দিলে যাইবো তাই। এই আর এটা হলো 3X7 GDL মডেল, 307 লিটার গোস, 301 লিটার নিয়ে 17.5 সিফটি, এটা 21% ডিসকাউন্ট দেবো 36,888 টাকা। আচ্ছা ভাই আমি যদি এটা দেখানোর পর একটা প্রশ্ন করি, আমি এবার আপনার ভক্ত, ঠিক আছে, আমি মানে ওয়ালটনের হিসাবে আমি একজন শ্রোতা হিসেবে আমার ভিডিও যদি আমি দেখি ওই হিসাবে একটা প্রশ্ন, যে আগে একটা অভিযোগ ছিল ওয়ালটনের খাবারটা একটু গন্ধ হইতো। বিষয়টা ভাই আমি বলে দিই, আপনি কিনতেছেন কি ওয়ালটন, আমি ভাই বিস্তারিত ভাইঙ্গা ভিডিওতে পুরো করে দিতে পারবো না, কারণ কিছুটা নিষেধাজ্ঞা কামগো থাকে, সবটা বলা যায় না। তারপর আমি ভাই যতটুকু বুঝাই কম, আপনি বুদ্ধিমান আপনি বুঝে নেবেন। ওয়ালটনে একটা ফ্রিজ আর আপনি যদি একটা মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের নাম বলবো না, মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের সাথে তুলনা করেন, একটা ফ্রিজ এটা কিন্তু 36,800 টাকা। আর এটাই আরেকটা যেটা মনে করেন একদম টপ লেভেলের ব্র্যান্ড বর্তমানে চলতেছে, ওর যদি একটা ফ্রিজ কিনেন এই সেম সাইজের ফ্রিজ কিনতে লাগবে আপনার 1 লাখ টাকা, মানে 1 লাখ টাকার ফ্রিজ আপনার 36,800 টাকা পাইতেছেন। ওটাই খাওয়ান রাখবেন 10 দিন, 10 দিনে খাওয়ান কিচ্ছু হবে না, 10 দিনে খাওয়ান রাখবেন পচ্চাগুলো সব মোম হয়ে যাবো। রান্না করা খাবার যেটা হিমগার করে নেবেন ওটার বিষয়টা এরকম। তারপরে ভাই ব্যক্তিগতভাবে আপনি আমার কল দেবেন, ইনশাল্লাহ আমার থেকে একটা মিথ্যা ইনফরমেশন আপনি পাবেন না, একদম 100% করে দিলাম। আর সবচেয়ে বড় কথা ভাই, এই জায়গায় টাকা কামাইতে আইনি, ইজ্জত কামাইতে আইছি ভাই। এই আর এটা যেটা আছে এটা হলো 3X7 GDEHDD মডেল, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এই যাতে কন্ট্রোল হবে। 307 লিটার গোস, 301 লিটার নেট, পিওর ব্ল্যাক যারা পছন্দ এরা এই ডিজিটাল ডিসপ্লেই নিতে হইব, এটা ছাড়া নিতে পারবেন না। এটা ইনভার্টার 307 আর 301 17.5 সিফটি টেম্পার গ্লাস, বড় ভাই বিশাল স্পেস ভাই। ওয়ালটনে আসলে বর্তমানে ফ্রিজ জগতের কিং হয়ে গেছে ভাই, নাম্বার 1 ব্র্যান্ড বর্তমানে, মানে প্রাইসের দিক দিয়ে বলেন, কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, সব দিক থেকে। আর আপনি যেটা বললেন যে ভাই অনেক খাবারে গন্ধ আসে, আঙ্গো ওয়ালটন আরো যদি 10 বছর পিছিয়ে যায় ওই ক্ষেত্রে ভাই 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালকে ইউজ করতো না। এখন বর্তমানে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, FDA ফুড গ্রেড ম্যাটেরিয়াল এপ্রুভ করা আছে ভাই, প্রত্যেকটা ফ্রিজে এই স্টিকার দেওয়া আছে, ঠিক আছে। এই আর এটা যেটা আছে এটা 18% ডিজিটাল ডিসপ্লে, এটা ডিসকাউন্ট ধরে দেব আপনার 41,500 টাকা, 41,500। হ্যাঁ এই আর এটা যেটা আছে এটা হলো 2E0 GDEH মডেল, 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট। এটা হলো ভাই উপরে ডিপ নিচে নরমাল, এটা একটা আর্টি কুলিং সিস্টেম ইউজ করছে যেটা 2B3 আছে। এটা ভাই সবাই জানে এটা প্রতিফলিত হয় ঠান্ডাটা, এই আর কিছু না, ঠিক আছে। এই আর এটা হলো আপনার সুন্দর ভাই, এটা গ্রাফিক্সটা কিন্তু খুব সুন্দর না, এটা ভাই একটা ঠান্ডা কালার, ঠিক আছে। এই আর এটা ডিসকাউন্ট ধরে দেব আপনার 33,500 টাকা, 33,500 ভাই। এখন যেটা দেখো এটাই সেম ভার্সন, এটাই টাচটা, এটা হলো 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট। এটা স্টিকারটা ভাই এই যে জায়গায় দেখেন এই সাইডে, ঠিক আছে। এই ঠিক আছে, এটা 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট আর 14 সিফটি, হ্যাঁ এটা হলো ভাই 50-50 উপরে ডিপ নিচে নরমাল আর্টিকুলেট সিস্টেম, লেটেস্ট একটা। হ্যাঁ ভাই একদম এইচআর তো আপনি বুঝতেই পারতেছেন, এইচআর মানে ভাই একদম লেটেস্ট কালেকশন ওয়ালটন। আসলে আপনাদের এখানে যে কালেকশনগুলো একটু সিমিলার না, একটু ইউনিক থাকে। এই আর এটা যেটা আছে এটা হলো টোটালি এই জায়গায় টাচ, হ্যাঁ টাচ প্যাড, কালোর ভিতরে যখন এই টাচটা আপনি জ্বলবে না ভাই, আপনি এটা মানে মুগ্ধ হয়ে তাকায় থাকবেন। এটা না জাস্ট লুক লাইক ব্লু কালার দিবে না, ব্লু কালার লাইট হবে, অরেঞ্জ কালার লাইট হবে, এই দুইটার কম্বিনেশন থাকবে। এটা 18% ডিসকাউন্ট দেব 35,660 টাকা 13 পয়সা। 13 পয়সা 13 পয়সা তো দিতে পারবো আসলে না, ওইটা না। আমি এটা কেন বললাম ভাই, কিছু আমি ভিডিও দেখি সবটাই না, অনেকে বলে যে এটার পরে সামথিং প্লাস, ইভেন আমি এটা বলার ক্ষেত্রে এটার বলার পরে অনেকে ভিডিওতে খাতা কলম নিয়ে আইছে, হিসাব করে এরপরে কয়, কারণ জানে জীবন ভাই এটা নিয়ে বলবে, কারণ অনেকের থেকে এইভাবে না অনেক টাকা নিছে। যেমন এটা আমি আপনাকে যদি বলি 35,000 প্লাস সামথিং আসবে, তখন মানে 35,000 প্লাস মানে আমি বুঝি 999 টাকা,
অ্যাজ লাইক এটাই তো 35% প্লাস একদম হাই রেঞ্জেরটা হয়, কিন্তু ডিসকাউন্টের রেট আসবে 35,660 টাকা 13 পয়সা, কিন্তু আপনার 300 টাকা বা 250 টাকা এক্সট্রা নিয়ে নিচ্ছে। এই প্লাস সামথিং এর একটা খেলা আছে ভাই। আপনার ভিডিও দেখার কারণে যারা অন্যখান থেকে কিনে আপনার ভিডিও দেখা আপনার এখন আর বলদ নাই, চালাক হয়ে গেছে। রাইট, হ্যাঁ এটাই আমি চাই এটা, ঠিক আছে। এই আর এটা যেটা আছে এটা হলো 5F3GDELDD মডেল বাই কালার দেখেন, এটা নতুন গ্রাফিক্স আছে। হ্যাঁ, ও আচ্ছা, এটা কিন্তু একদম প্লেন না, না একবারে নিউ গ্রাফিক্স আছে। এটার ভিতরে আরো একটা গ্রাফিক্স আছে যেটা ভাই এই যে এরকম জট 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 ঝিরিঝিরি আছে, ওটাও আমার কাছে আছে। হ্যাঁ আছে, হ্যাঁ এটা শুধু এই গ্রাফিক্সে অনেকে পছন্দ না, ওই গ্রাফিক্স আবার এই গ্রাফিক্সে অনেকে পছন্দ। এই আর এটা মডেল হলো 5F3GDELDD মডেল, 563 লিটার গোস আর 501 লিটার নিট, ডুয়েল কন্ট্রোলার, এই জাতীয় কন্ট্রোলার প্লাস মোবাইল তো কন্ট্রোলার ভাই। খুব ফাস্ট বলে যাবো, একটু ধরবেন। হ্যাঁ, আর এটা যেটা আছে যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, খুব দ্রুত ঠান্ডা করতে হলে অনেক সময় যাইতার এই দ্রুত ঠান্ডা করতে হলে একটা ফিচার আছে সুপার কুল মুড অ্যাক্টিভ, ওটা যখন আপনি অ্যাক্টিভ করবেন অনেক দ্রুত ঠান্ডা দিয়ে দেবো। তো নন ফ্রস্ট নিয়ে যে অনেকে একটু পেইনফুল থাকে, আয় হায় ভিতরে যাইতে রাখলে খান তাড়াতাড়ি ঠান্ডা হইব না, নরম থাকবো বা গন্ধ হইব, এরকম কোনো প্যানা এটার ভিতরে নাই। আচ্ছা, এটা তো ইনভার্টার না মনে হয়? এটা ভাই এটা আইন এদিকে আহেন ভাই, এই যে দেখেন এমোসো ইনভার্টার, আগে ছিল কি ভাই 3D এমোসো ইনভার্টার, এটা হলো এমোসো ইনভার্টার একদম লেটেস্ট ভার্সন। অনেকে চিন্তা করে ডাবল ডোর ফ্রিজ নিমু, আই হায় রে বিদ্যুৎ বিলের মাথা, এরপরে সরকার লাগা দিছে কার্ড মিটার, টাকা ঢুকাইলে আগে 200 নাই, আবার কিনবো ডাবল ডোর, মাথা নষ্ট নেই। না, বিষয়টা এরকম না। অ্যাজ লাইক এটার ভিতরে ভাই আপনি মিটার লাগাই দিবেন, আপনার 300 থেকে 350 টাকার মতো বিল আসবে, এর বেশি বিল আসবে না। মানে এটা হচ্ছে হলো হোম ইলেকট্রিকে, রাইট, হোম ইলেকট্রিক। এখন আপনি যদি আপনার কমার্শিয়াল স্পেসে ইউজ করেন, তো আপনার বাড়িওয়ালারা অনেকভাবে ভাই টাকা নেয়, ওই ক্ষেত্রে কমার্শিয়াল স্পেস কিছু কিছু জায়গায় আমি শুনি ভাই 16 টাকা 17 টাকা 18 টাকা 20 নেয়। সো আমরা এই জায়গায় কমার্শিয়াল স্পেসে আরো অনেক কম দিই। তো এরকম বাড়িওয়ালারা ওইটা সিন্ডিকেট করে নেয়, আপনার সরকারি মিটার অনুযায়ী বিলটা এটাই আসবে, ঠিক আছে। এটা আমি খুললা দেয় ভাই। সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরোটা ডিপ সাইড। এটা ডিপ সাইড না? হ্যাঁ, ছোট সাইডটা ডিপ, মোটামুটি ভালো একটা আলমারি সাইজ ভাই। এগুলো আসলে সৌন্দর্য ভাই। যারা সিঙ্গাপুর থাকে না তারা স্যামসাং গিফট করে, আর যারা মিডল ইস্টে থাকে এরা আইফোন 14 প্রো ম্যাক্স কত এখন ভাই? এখন বর্তমানে শুনতেছি 1,35,000 টাকা। আর স্যামসাং S23 একের উপরে। হ্যাঁ, একের উপরে। তো আপনার এটা কি একের উপরে না নিচে আসবে ভাই? আসলে আমি সবসময় বলি ওয়ালটন কিন্তু ভাই এটা বর্তমানে গরিবের ফ্রিজ হয়, কিন্তু ডাবল ডোর গুলো হয় বড় লোকের ফ্রিজ। এই যে ডাবল ডোরটা, এই ডাবল ডোরটা হলো গরিবের ডাবল ডোর। শিওর 100% এটা রেটটা কত ভাই জানেন? এমআরপি ছাড় দিয়ে বলেন। ছাড় দিয়া কমো না, এমআরপিটা সহ করে দিই। আচ্ছা, কোন 98,990 টাকা। এখন ছাড় দিয়া এটা অনেকে বেচে 80,000, অনেকে 85,000, অনেকে 86,000, কিন্তু এইচআর ইলেকট্রনিক্স গরিবের ঘরে ওইটা দিয়ে দিব ভাই, ওই রেটটা দেবো। আর সবটাই ভাই আমি ভিডিওতে শুরুতেই কইছি ডিজিটাল ডিসপ্লেতে 18%, কিন্তু এই ডিজিটাল ডিসপ্লে ভাই 21। এটাতে 21, এটাতে 21। ইভেন শেষ না 21-এ আরো আছে। ওটা সম্মানী, ওটা কইতাম না আইলে। আচ্ছা, আপনি যেটা বলা যায় সেটাকে বলেন। ওটা হলো আপনার 21% ডিসকাউন্ট দিয়ে দেবো 78,149 টাকা। মানে 78 বন্ধ না শুনবো, এর বার করে শুনবো না। না ঠিক আছে, আমি 78 বন্ধ করে এরপরে আরো কিছু করে দেবো ভাই। ওটা আমি যতটুকু পারি ভাই, ওটা আপনি জোর করে নেবেন না, কিন্তু আমি যতটুকু পারি ইনশাআল্লাহ করে দেবো। এটা গরিবের ঘরও দেবো আমি এই ডাবল ডোর ভাই। এখন যেটা দুটো এক লগে রাখছে, একটা টাচ একটা নন টাচ, এটা হলো 3B0GDENDD মডেল, 341 লিটার গ্রোস আর 320 লিটার নিট, ইনভার্টার টেকনোলজি, 1850 উপরে ডিপ নিচে নরমাল, পিওর 50 না, হালকা একটু বেশ কম আছে। বড় ফ্রিজ এগুলো ভাই বড় এখন যা দেখাবো সব বড়। এটা হলো 18% ডিসকাউন্ট দেবো 40,800 টাকা। এটা যেটা আছে এটা 3B0GDEL ইনভার্টার, কালারটা ভাই এটা আমরা ডায়মন্ড কাটিং কালার, এটা হলো অরোরা। এই হ্যাঁ, আর এটা 341 লিটার গ্রোস, 320 লিটার নিট, এটারই সেম ভার্সন, একটু পিস একটা নন টাচ, উপরে ডিপ নিচে নরমাল 50-50। এটা ডিসকাউন্ট 21% দিয়ে 38,800 টাকা। এটা যেটা আছে এটা হলো 3D8GDEL মডেল, উপরে ডিপ নিচে নরমাল 50-50, 348 লিটার গ্রোস, 333 লিটার নিট, ইনভার্টার টেকনোলজি, 1950 কালার ভাই দেখছেন পুরো স্ট্যান্ডার্ড। মানে এটা পছন্দ করব না, আমার মনে হয় এরকম কাস্টমার নাই। আমি এটা বলে দেব, আপনার যেটা পছন্দ আপনি এটাই কিনবেন, আরেকজনের পছন্দ আপনি কিনবেন না। এটার ভিতর আমার কাছে আরো কালার আছে, দেখতে পারবেন। অনেকের ফুল পছন্দ, অনেকের এক কালার পছন্দ। দেখেন কালারটা আসলে ভাই এটাই দেখতে মনে করেন মনে হইব যে না, আমার এটা একটু দেখাইতে মনে হইতেছে, বুঝছেন? দেখেন আসলে এটা কালারটা দেখেন, ধরলেই শান্তি। ধরলেই শান্তি। ঠিক আছে, দেখি তো ভিতরে ভাই 1950
এইগুলো ভাই মনস্টার টাইপ ফ্রিজ, হ্যাঁ, উপরে ডিপ নিচে ডিপ। ভাই এটা গ্যাংস্টার আছে না? আছে, এটাও আমার কাছে আছে ভাই, দেখাবো। এটা হলো 21% দেব 40,500। এটার সেম ভার্সন টাচটা, এটা হলো 3D HDD HDD মডেল 348 333 সেম জিনিস, জাস্ট টাচ। এটা ডিসকাউন্ট রেট হবে 44,200 টাকা। আর এই যে ভাই গ্যাংস্টার, এটা মানে একাই গ্যাংস্টার, ও একলাই 100। এটা হলো 3F5 GDE HDD মডেল, উপরে ডিপ নিচে নরমাল, 380 লিটার গোস আর 365 লিটার নিট। অনেক বড় ফ্রিজ ভাই এগুলো ভাই যারা 15 জন 16 জন ফ্যামিলি মনে করেন এগুলোগা চাচা তিন চাচা মানে তিন ভাই এক সংসারে মানে মিলায় চলে, যৌথ মানে আলাদা হয় না, এরা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট দেব 46,200 টাকা। 46,200 ইভেন ভাই আবার পরে সম্মানী আলাদা থাকবো, এটা একটা মোটামুটি ভালো সম্মানী থাকবো। এত বড় ফ্রিজ ভাই 46,200। ইভেন আবার টাচ ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ভাই। এই আহেন না খালি ভাই, আপনি আইলে আপনি আয়া দেখলে অবাক হয়ে যাবেন যে ভাই আমি আপনার জন্য কি করতে পারি, বাস এই আর কিছু না। এটা যেটা আছে এটা হলো 3A2 GDE and DD ইনভার্টার। 3A2 ভাই ইনভার্টার সচরাচর পাইবেন না, 10টা দোকানে গেলেও পাইবেন না। এই যে দেখেন, এটা ইনভার্টার প্লাস আল্টারনেটিভ সেভার। এটা হলো 312 লিটার গোস আর 290 লিটার নিট, 50-50 উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এগুলো কিন্তু আসলে ফ্যামিলি ইউজার এবং এগুলো আসলে প্রিমিয়াম টাইপের ফ্রিজ ভাই। এখানে হিউমিডিটি কন্ট্রোল আছে, মানে ওয়ালটনে ভালো ভালো টেকনোলজি ইউজ করা হয়েছে। প্লাস্টিক গুলো কিন্তু হেভি, অনেক হেভি মানে ভেঙে গেল এই যে লন ভাই, আপনি তো আসতে দিবেন ডরান, জিনিসটা আমার এই কারণে এই লাগে আমার দান দিয়ে দিলাম ভাই। আর এটা যেটা আছে এটা ডিসকাউন্ট রেট হলো 40,500 টাকা। আচ্ছা, কালার দেখছেন ভাই? এটা একদম মানে বর্তমানে মানে আমি কয়েকটা দোকানে ভিডিও করি, এটা আছে, এটা মানে আনলেই যায় কারণ এই ফুলের ডিজাইনটা লাখের মধ্যে সে ফুটছে ভাই লাগে। আর এটার ভিতরে আরো আমার আরো মানে কপি আছে কিন্তু, হ্যাঁ। এটা যেটা আছে এটা হলো 2M5 GDL মডেল, 316 লিটার গোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। নতুন করে ভাই গ্লাস ইউজ করছে এটা, হ্যাঁ, টেম্পার গ্লাস। আর এটা ডিসকাউন্ট রেট আইবো আপনার 36,660 টাকা। ভালো ভাঙবো না ভাই, ভাঙবো না, আপনি ভয় পান না। আমি বুঝতে পারি আপনার ভিউয়ার্সে দেখাইতে চান যে আমি আসলে মানে দেখাইতাছি, কিন্তু আমি বুঝি ভাই কোনো সমস্যা নেই। আপনি এনি টাইম এনি কিছুতে ভাই খালি এমনি ধাক্কা মাক্কা দিয়ে দেখেন, কোনো সমস্যা হবে না ভাই। প্লাস্টিকটা ভালো, হ্যাঁ, এটা হেভি প্লাস্টিক ইউজ করছে। এটা 21% ডিসকাউন্ট দেবো 36,600 টাকা। আচ্ছা, আর এটা যেটা আছে এটা হলো 2H2 GDE and DD মডেল, ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নরমাল। এটা ভাই আপডেট দেন না মরিস, মানে এটা ভিতরে জায়গা বেশি হ্যাঁ। আর এই জায়গা থেকে ভাই যত ফ্রিজ দেখতেছেন না এটি 6 ইঞ্চি নেমে যাবো ভাই। আচ্ছা, এই যে আইস বক্স, ডিমের খাঁচি সব আছে ভাই, সব দেখেন। এগুলো কিন্তু ডাবল ডোরের টেকনোলজি, হ্যাঁ, রাইট। এখন এগুলো আপনার হিউমিডিটি কন্ট্রোল, তারপর হচ্ছে ভিতরে কি আছে সব দেখা যাবে, রাইট। হ্যাঁ, ট্রান্সপারেন্ট ভাই। এই আর এটা ডিসকাউন্ট রেট দেব আপনার 36,500 টাকা। 36,500 ভাই। এখন যেটা দাম এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ, 3A6 GDEL ইনভার্টার, 386 লিটার গোস আর 328 লিটার নিট। এটা ভিডিওর অভিজ্ঞতা অনুযায়ী আমি একটা কথা বলি, আমাদের বাবারা মেয়েদেরকে কিন্তু বিয়ের সময় ফ্রিজ দেয় না, রাইট, অথবা ছেলের বিয়েতে ফ্রিজ দেয় না শ্বশুর শাশুড়ি। এই একটা ফ্রিজ দিলে ভাই মানে আমি মনে করি তাদের সন্তানরা পর্যন্ত ইউজ করতে পারবে ইনশাআল্লাহ। এত বড় ফ্রিজ আর এত আপডেট ফ্রিজ, রাইট। হ্যাঁ, এরকম আসলে মানে খুব অল্প টাকার ভিতরে এমন আপনার যে টেকনোলজি, এই টেকনোলজি আমি ব্র্যান্ডের নামই বললাম হিটাচি। যদি এই ফ্রিজটা হইতো একের নিচে হইতো না, হবে না, একের উপর আরো অনেক বেশি হবে ভাই, এটা অনেক বেশি হবে। আর এটা যেটা আছে নন ফ্রস্ট, এই উপরে ডিপ নিচে নরমাল। ওরে ভাই, এটা ভাই কন্ট্রোল করার দুইটা মিটার থাকে, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন এটা একটা আর নিচেও আছে, হ্যাঁ, রাইট। মানে এটার যে কোয়ালিটি আমি কি বলবো, আমার তো আসলে ভিডিও করতে করতে একটা অভিজ্ঞতা আসছে। এই যে এগুলো কিন্তু এসএস, হ্যাঁ, রাইট, ঠিক আছে ভাই, আমি ঠিক কইছি? না, এসএস না ভাই, এসএস না, এটা হলো একটু হেভি প্লাস্টিক। আচ্ছা, হেভি, আচ্ছা, প্লাস্টিক। যাই হোক, এটা কিন্তু অনেক হেভি, আমি আস্তে দিলাম, অনেক হেভি টেম্পার গ্লাস ভাই, ভাঙবে না। দেখেন এখানে যে হিউমিডিটি কন্ট্রোলটা, এই যে এখান থেকে মানে আপনি কন্ট্রোল করতে পারেন, চমৎকার। এগুলো কিন্তু কোয়ালিটি গুলো কিন্তু ভালো করছে, আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি খুলে ধুইতে পারবেন, ঠিক আছে। এই যে খুলে গেল, ভাঙে না কিন্তু, না, ভাঙবো না ভাই, ভাঙবো না। ইভেন আনফরচুনেটলি আপনি ভাঙিয়ে লাইলেন, অনেকে বাচ্চা টাচ্চা থাকে না, দুই সুইচ আছে তো ভাঙিয়ে লাইছে, ওই ক্ষেত্রে এগুলো আপনার 150 টাকা 120 টাকা এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এটার কোয়ালিটি অল ওভার যদি আমি দেখাই, একটা প্রিমিয়াম সেগমেন্টের যে ফ্রিজ বলতে যা বোঝায়, রাইট, সেটাই এগুলো। তো ভাই এটার কিরকম প্রাইস? এটা হলো আমি আপনাদের বলে দিই, এটা হলো 62,790 টাকা। এই প্রিমিয়াম যে গ্লাসগুলো আছে না, এই গ্লাসগুলোর কারণে এগুলোর দামটা হালকা একটু বেশি, পার্সেন্টেজ এগুলোতে 18, আর দিয়ে রেট আসবে 50,800 টাকা। ইভেন এটা আরেকটু কিছু করা যাবে, ওটা ভিডিওতে আমি বলতে চাচ্ছি না, আপনি আসলে মানে একটা সংখ্যা যা হয়, রাইট, হ্যাঁ, একটা জি থাকবে আপনার জন্য, এটা ঠিক আছে। আর এটা যেটা আছে এটা হলো 2F1 GEH ইনভার্টার, 261 লিটার গোস আর 221 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ ভাই, জোস বাড়ি
মানে ওয়ালটনের এগুলো হলো ইনোভেশন, রাইট, ঠিক আছে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম যেই ব্র্যান্ডগুলো আছে, ওয়েলপুল, হিটাচি, আমি নাম বলতেছি সমস্যা নাই, এদের কাতারে চলে আসছে। রাইট। আর ওই যে ভাই অ্যারোডাইনামিক কুলিং যেটা আছে, এই যে দেখেন এইগুলার কাজ আছে, এগুলা হলো অ্যারোডাইনামিক বলতে এই যে এখান থেকে ডাইনামিক ফ্লো হয়, একটা ফ্লো হবে। আর এটা যেটা আছে না, লাইটিংটা হবে ব্লু কালার, একটা লাইটিং ব্লু, ওই যে এই সাইডটা না, হ্যাঁ, এই যে এটা কিন্তু ব্লু সেটাই, পুরোটা ব্লু ভাই, একদম রয়্যাল ব্লু টাইপ লাইটিং হবে এই। আর এগুলো হলো নন ফ্রস্ট, বরফ টরফ হবে না। আচ্ছা, যেটা আছে এটা ডিসকাউন্ট দরে এটা আসবে 35,200, 35,200 টাকা 21% দিয়া। আর এটা হচ্ছে যারা মাত্র নতুন বিয়ে করছে, ঢাকায় সেটেল হয়েছেন, তাদের জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, বেস্ট ভাই, ঠিক আছে। আর এটা যেটা আছে এটা হলো 2A7 GD XX মডেল, ইনভার্টার টেকনোলজি, 387 লিটার গোস আর 328 লিটার নিট, একটু কম দামে ভালো ফ্রিজ একবারে ভাই বেস্ট। আপনি খুলে দেন ভাই, না দেখলে আসলে বুঝতে পারবেন না ভিতরে স্পেস, ডিপের স্পেস, নরমাল স্পেস। যারা ডিপও বড় লাগবে, নরমালও বড় লাগবে, হ্যাঁ এইগুলা দেখতে পারেন। আচ্ছা, মোটামুটি একটা ডিপ বড়, মিডল ইস্ট থেকে কেউ ফোন দিলে, দেশের বাইরে থেকে ফোন দিলে আপনি সুন্দর করে কুরিয়ার করে দিয়ে, ঠিক আছে। এগুলা ভাই আসলে আমরা কুরিয়ার সিস্টেমটা কি, আমি আপনাকে যেহেতু কুরিয়ারের কথা বলছেন, যারা আমরা ঢাকার বাইরে থেকে অনেক কল আসে, সো ওই ক্ষেত্রে কুরিয়ারটা আমি কিভাবে করি, এটা হলো আপনার এই ভাই ড্যামেজ যা আছে না, এগুলার রিস্ক কিন্তু আমার। এজ লাইক আমি আপনার একটা এক্সাম্পল প্রমাণ দেখাই ভাই, দেখেন একটু দেখেন ভাই, এই যে আমার এই ভাই, হ্যাঁ এই যে এই ভাই দেখেন, এই ভাই আমার একটা ফ্রিজ আর একটা টিভি কিনছে। আচ্ছা, এই যে যেমন এই যে এই ফ্রিজটা নিছে, হ্যাঁ, আর টিভিটা দেখেন, টিভিটার অবস্থা ভাই, কুরিয়ারে পাঠাইছি, টিভিটার অবস্থা দেখেন ভাঙে গেছে, ভেঙে গেছে, হ্যাঁ টিভিটা ভেঙে গেছে। এখন এই জায়গায় আমি আবার লিখছি কি, হাই ভাই ভেঙে গেছে, আমি ভাই বাস্তবে দেখা যাচ্ছে, হ্যাঁ আপনি শুনতে পারবেন, ঠিক আছে। এই কারণ এটা দেখেন, আমি কই ভাই কাল আমি আরো একটা বুকিং দিয়ে দিব ভাই, আপনি টেনশন করেন না, এটা দিয়েন, আমি এই মডেলটা আছে। এরপর আবার দেখেন ভাই, ঠিক আছে, এগুলা পরে আমার 43 ইঞ্চি দিচ্ছে, এইটা দিব, আমি কিছু এইটা দিব ভাই, পরে আমি বলতেছি ভাই আমি সকালে অন্তত শোরুমে মাত্র আসি, অন্তত আমি কথা বলি কুরিয়ারে, অনলাইন কথা বলি, যদি কয় যে ভাই এটা রিস্ক পরে হয়নি তাইলে আমি আবার পাঠাবো, নাইলে ভাই পাঠাবো না, আমি টাকাটা ব্যাক করে দিচ্ছি, আপনি লাঞ্চ করতে একটু সময় দিতে দাও, আমি আজকে সো এটা কেন বলার কারণ ভাই, যদি রিস্ক হয় তাহলে আমি টাকাটা ওনাকে ব্যাক করে দিই। সুন্দরবনে কথা বলছি, টাকাটা ওনার ব্যাক অলরেডি আমি করে দিচ্ছি। আমি বলছি ভাইয়া ফ্রিজ আমি আর টিভিটা সেল করতে চাচ্ছি না, কারণ ওর প্যাকেটিং যেটা আছে এটা সুন্দরবনে ওরা ওরকম ভাবে নেয় না ভাই। এটা 21% ডিসকাউন্ট দেবো 37,800 টাকা। কালারটা দেখছেন ভাই করা, এটা অনেকে অনেক পছন্দ করে, খুব রানিং চলছে এই। এখন যেটা দেখাবো এটা হলো ভাই ওয়ালটনের বুইত্তা ফ্রিজ, হ্যাঁ ভাই দেখেন ভাই, কিন্তু এই প্রিন্টটা কিন্তু ওইটা, হ্যাঁ। আর এটা মডেল হলো 3D7 GDL মডেল, পাশে তো অনেক বড় না, পাশেও বড় ভাই, ভিতরেও বড় ভাই, দেখেন দেখছেন স্পেস কি, আবার ডিপ একটা লাইটও আছে অনেকে কয় ওয়ালটনে শুধু 2B3 লাইট হয়, এটা করতে নাইলে কয় না এই। আর এটা হলো ভাই 2050 ফ্রিজ, 347 টাকা গ্রোস আর 345 লিটার নিট, এটা ডিসকাউন্ট দেওয়ার এটা এবং 39,482 টাকা। আচ্ছা সরি 21% দেওয়ার এটা এবং 39,482 টাকা। আর এটা যেটা আছে এটা হলো 2B3 GDEL মডেল, এই ডোরের শেপটা ভাই এরকম, 223 লিটার গোস আর 219 লিটার নিট, এটা হলো 12.5 সিফটি ভাই, কুল্লা দেয় দেন। আচ্ছা, এটা একটা মিডিয়াম ফ্রিজ, হ্যাঁ মিডিয়াম একটা স্ট্যান্ডার্ড ভাই। এটা ইলেকট্রনিক্স এ আপনি আসলে এটা আমি কনফার্ম করতেছি যে একদম আপডেট ডেটের যে প্রোডাক্টগুলো এই ফ্রিজগুলো পাবেন, হ্যাঁ ঠিক আছে। আবার অনেকে না বলে যে আজকে যেমন এক হুজুর আসছে আয়শা, মানে উনি আমাকে আরো 3 দিন ধরে ফোন দেয়, প্রিয় ভাই আমার, তো আয়শা মানে খুব সংকোচ, ভাই এটা কি এরকম সেরকম, আমি কই ভাই আপনার লেগে আমার কি করতে হবে, আপনি আমার থেকে কিনেন না, অন্য কিনেন, আইডিয়া কিনে দেবো আমি, আমি ফ্রিজ ইভেন ওনার কাছে সেল করি নাই, মানে উনি কিনতে আসে নাই, দেখতে আসছে, বুঝতে আসছে। আমি ইভেন এই 2 and 5 ভাই, এই যে দেখেন আইন একবারে ইনটেক ভাই 2 and 5 ঘোরাতে আইন না, এই যে এটা আইন না, এটা আনবক্সিং করে হ্যার সামনে পিছে স্ক্রু ড্রাইভার দা খুললা কম্প্রেসার সাইড পর্যন্ত দেখা যায় যে ভাই এটা এরকম সিস্টেম আছে। সো অবশ্যই আপনি কিনতে হইলে যে এই শেয়ারে আইবেন তা না, আপনি জানতে হইলে আইবেন, শিখতে হইলে আইবেন, ভালো লাগে আড্ডা দিতে হইলে আইবেন, একটু নাস্তা খাইতে হইলেও আইবেন, এই আইবেন, আইলে ভাই বুঝতে পারবেন যে আসলে একটা মানুষের লগে কথা বলে বুঝতে পারবেন যে সে কেমন। আর এটা ভাই 21% ডিসকাউন্ট দেব 30,632 টাকা, 30,632 টাকা ভাই। এইটা হচ্ছে জনপ্রিয়, আমরা লাস্টে সবসময় লাস্টে এই ফ্রিজটা দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে এটা এতটা পরিমাণ পপুলারিটি পাইছে ওয়ালটনে যে মোটামুটি
যতটুকু আশা করা গেছে এর চেয়ে বেশি চলছে। 6A9 GDSD DD রাইট। সো এটা নিয়ে কিছু বলেন ভাই। এটা আসলে প্রেজেন্টেশন, এটা অনেকে অনেকভাবে প্রেজেন্টেশন করে, আমি জানি না ভাই, আমি একদম ক্যাজুয়ালি বলে বা অনেকে অনেকভাবে করে। আসলে আমি ভাই আমার মায়ের মুখ থেকে যে কথাটাগুলো শিখছি না, যে ভাষাটা শিখছি, এই কথাটা কইয়া শান্তি পাই, এই কারণে আমি প্রেজেন্টেশনটা করি এরকম ভাবে ভাই। আমি একেবারে বাংলায় একদম শুদ্ধ বাংলা কই পারি না, একদম মানে যেভাবে আমি পারি। এটা মডেল হলো 6A9 GDSD DD মডেল, ডিজিটাল ডিসপ্লে, 619 লিটার গ্রোস আর 584 লিটার, সরি 582 লিটার নিট। এটা হলো জার্মান টেকনোলজি। হ্যাঁ, শুধু এটা নয়, ওয়ালটন যেটা কিনবেন সবটাই জার্মান টেকনোলজি। আর এটা ভাই একটা হিউমিডিটি কন্ট্রোল আছে, যেটা এইখান থেকে ধরবেন অটোমেটিক্যালি লাইটিং করবে। আপনি যখন এদিক দিয়ে যাবেন অটোমেটিক্যালি শ্যাডো হইব এই জায়গায়, শ্যাডো যখন পড়বো লাইটিং হইব এই। আর এটা কার শেপটা কিন্তু কার ভাই, এই যে তো ডিসপ্লে তো আপনার ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন, ইভেন মোবাইল থেকেও কন্ট্রোল করতে পারবেন। শুধু মোবাইল বাংলাদেশে থাকলে যে কন্ট্রোল করতে পারবেন তা না, পৃথিবীতে থাকলেই হবে, পৃথিবীতে থাকলেই হবে, আর আপনার মোবাইলে ডাটা থাকলেই হবে। আচ্ছা, এই আমি খুলে দেই ভাই। এই সাইডটা যেটা আছে এটা হলো পুরোটা ভাই ডিপ সাইড, একদম ওভার এক্সক্লুসিভ সুপার প্রিমিয়াম। হ্যাঁ, আর সরি নরমাল সাইড কিন্তু ভাই, আচ্ছা এটা নরমাল সাইড, আর এটা হলো পুরোটা ডিপ সাইড। আর ওই যে ভাই একটা আইনোজার সিস্টেম যেটা আছে, এটার একটা কাজ আছে। এটা অনেকে ভাই অনেক ভাবে কয় যে খাবারের গন্ধ একভাবে যেমন, আসলে এটা খাবারের গন্ধ একটা, খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবো না। ইভেন এইটারে আবার কয় এটা বলে ডিপেও যাবো না, ওইটা মিছা কথা কয়, এটা আবার বেশি কয়া লাগে। ডিপে যেমন এটা তো কন্ট্রোলটা শুধু হ্যান্ডে দেওয়া আছে, ডিপে নাই। ওটা ডিপেরটা একটা খাবারের গন্ধ একটা খাবারে কখনো যায়ও না, ওটা উনি ব্যতিক্রম ভাবে সেল করার জন্য বলে। এই আসলে ডিপে হলো হিমগার করে রাখে এই, এটার কারণে একটা খাবারের গন্ধ যাবো না। আর প্রিমিয়াম সেগমেন্টের ভাই ডোরগুলো দেন, মানে আপনার প্লাস্টিকের কোয়ালিটি এবং থিকনেস মোটা। হ্যাঁ, আর ডোরটা দেখছেন এই ডোরটা কিন্তু আপনার হালকা হাতে বাজে। হ্যাঁ, এটা আসলে ভাই একটা আসলে যে একটা টায়ার টাইপের আসলে আপনি কাচি দিলে না একটা সাদা সাদা দাগ পড়তো, তো এই কারণে কোম্পানি আবার এটা নতুন করে এইভাবে একটা মানে টাইস টাইপ আনছে ভাই। আর জীবন ভাই এগুলোর বিল্ড আপ কোয়ালিটি, মানে এই ফ্রিজটার দেখলেই বোঝা যায় যে এটা কতটা প্রিমিয়াম, রাইট? ঠিক না? আর এগুলো আসলে আপনার লাখের উপরে ফ্রিজ, তারপরে ভাই এইচআর ইলেকট্রনিক্স লাখের নিচে। এখন আমরা তো ভাই গরিব, আমরা তো বড় লোক না আপনার মতো। না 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 ভাই, এরকম কোনো কিছু না। আল্লাহ কি ওরে বড় লোক রাখে নাই, সবাই রাখছে দারওয়ান, যার যা আছে সব আল্লাহ দেওয়ানের লেগে রাখছে। আচ্ছা, কয় টাকা করে এটা? কয় টাকা এটা? একবারে সস্তা ভাই, এটা রেট হলো 1,16,990 টাকা, মানে 10 টাকা কম 1,17,000। ডিসকাউন্ট দা রেট পড়বো অনলি 93,500। এই 93,500 টাকাও শেষ না ভাই, আইলে সম্মানে আমি যেটা করবো এটা ইনশাল্লাহ আপনি কাচ্চি হয়ে যায়, কাচ্চি খাইবে। সুলতান ড্যামের কথা বলতাম। ফ্রিজের ক্ষেত্রে আমি আরেকটু বলে দিই, ফ্রিজের ক্ষেত্রে একটা যেই ঝামেলাগুলো আমরা কাস্টমারের সাথে, শুধু আমার শোরুম না, আরো 10টা যে শোরুম আছে, এই শোরুমগুলো যেই ঝামেলাগুলো আমরা পোহাই, ওই ঝামেলাগুলো হলো ডেলিভারি লইয়া ভাই। ডেলিভারি যেটা আমার ভাই, ডেলিভারি ম্যান আমার হ্যাঁ মানে 4-5 জন থাকে। এই ডেলিভারিটা ভাই আপনি কি করবেন, আপনি অন্য আমার এই যাতে একটা কাস্টমার আমার এখানে ভ্যান নিয়ে আসছে, ভ্যানে হ্যার লিয়ে গেল, নিয়ে যে আপনার বাসায় সেট আপ করে দিল, ওই ক্ষেত্রে রিস্কটা কিন্তু আপনার, ওই ক্ষেত্রে রিস্ক আমার না ভাই। কারণ রাস্তায় এটা উঠানোর সময় ভাঙা লাইলেন বা কোনো কিছু লাইলেন, ওইটা আমার এই জায়গায় যেগুলো আছে এগুলো হলো ভাই মানে ওরা এগুলা টানতে অভ্যস্ত। কাস্টমারের সাথে রাইট, কাস্টমারের সাথে এই জিনিসটা হলেই মানে ফ্রিজের অনেক সময় সেল কম হয় বা হয় না। এটা শুধু আমার শোরুমে না, সব শোরুমে হয়তো ব্যানালার সাথে একটা মতবিরোধ হয়ে যায়। তো অবশ্যই আপনি ব্যানালার সাথে কথা না বলে আমার সাথে কথা বলবেন। হলো 145 লিটার ডিপ, এটা ডিসকাউন্ট রেট বললো ভাই আপনার 25,000 টাকা। এগুলো হবে 21% একটা কালার, রাইট। আর এটা যেটা আছে এটা হলো 205 লিটার ডিপ। এই ভাই একটা বিষয় আছে, এই যে এই ডিপের যে গ্লাসটা আছে না, এই গ্লাসটা সারা যদি লন তাহলে 28,700, এই গ্লাসটা সহ নিলে আপনার 29,600। ঠিক আছে। এই আর এটা যেটা আছে এটা 255 লিটার ডিপ। এই যে ভাই দেখেন, ওরে ভাই অনেক বড়। এটা ডিসকাউন্ট রেট হবে 32,700 টাকা। 32,700 এবং কালার গ্রাফিক্স তো আরো কয়েকটা আছে ভাই। এটার ভিতরে আরো পিঙ্ক কালার আছে, যদি এই কালার না চান এটার ভিতরে অফ হোয়াইট কালার চান তা আছে, আবার পিঙ্ক আছে ভাই, ভ্যারাইটিস কালার আমার কাছে আছে। ওই যে ডাবল ডোর একটা আছে না 300 লিটার যেটারে বলে, ওটাও আছে ভাই, ওটা 300 লিটার ডিপ, ওটাও আছে, মাঝখানে ডাবল পার্টার ওটা আছে ভাই। অনেকে বলবে যে আসলে আমি অনেক ভিডিওতে দেখি আপনাকে মানে বলবে যে ভাই আপনি ওইখানে আসেন, আমার লোক যেয়ে নিয়ে আসবে, বা আপনি সায়দাবাদ ব্রিজের সামনে এসে আমাকে কল দিন, আমার লোক যেয়ে নিয়ে আসবে। না, বিষয়টা এরকম না, আপনি ভাই নিজে আসেন। কেন বলি এটা, আপনি আবার মনে করেন ভাই অহংকার দেখা করলো নিজে আইতে ভাই যা লোক পাঠাইবো না, এরকম না। আপনি আস্তে বা আপনি সায়দাবাদ ব্রিজ থেকে বা ধলপুর কমিউনিটি সেন্টারতে আসেন, 3-4-5টা শোরুম আপনার চোখে পড়বে। আপনি এখন একটু মন চাইবে যে একটু ঢুকিয়া দিই, এটা আমি চাই আপনি ঢুকিয়া দেখেন। কারণ আপনি ঢুকিয়া দেখলে না বিষয়টা বুঝতে পারবেন। এখন আপনার ওই যা হ্যার লোক যে আপনারা ধরে লিয়ে এলো, ভাই এই যে আমার দোকান আসেন, ঢুকা মনে করেন আপনি বুঝলেন না, জানলেন এটার প্রাইসটা কত, কি আসে বিষয়গুলো কিছু জানলেন না, ওই ক্ষেত্রে আপনারা যা রেট বলবো আপনি তাই নিলেন, বা নেওয়ার পরে মন খারাপ করার কিছু নেই। তো অবশ্যই আপনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ তারপরে আসবেন।